কথা পর্বের কবিতা হরিখেলার রচনাকাল 1306 সাল। শীত ঋতু বিদায় নিচ্ছে। পৃথিবীকে সবুজ সুন্দর করে তুলতে প্রকৃতির বুকে এলো ঋতুরাজ বসন্ত। বসন্ত সমাগমে পৃথিবী হলো সুন্দর, রূপ হলো বিকশিত। বৃক্ষে বৃক্ষে দেখা দিল নতুন কিশলয়। দক্ষিণে মৃদু বাতাসে ভরে উঠল প্রকৃতি। মধুময় পরিবেশে শোনা যায় কোকিলের কুহুস্বর। পলাশের আগুন রাঙা রঙে, ফাগের লাল রঙে রঙিন হলো চারিধার। এই সময় এলো বসন্তের রঙিন দোল উৎসব। লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে। সোহাগিনীর হৃদয় তলে, বিরোহিনীর মনে। মধুর পরে বিধুর করে, সুদূর তার বেণুর স্বরে। নিখিল হিয়া কিসের তরে, দুলিছে অকারণে। আহা আজি বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। আহা আজি ডালি করবি মালালয়ে, আনো গো আনো ভরিয়া থালি কোমল কিশলয়ে। এসো পিত বসন সাজি, কুলেতে বিনা উঠুক বাজি। ধ্যানেতে আর গানেতে আজি, যামিনী যাক বয়ে। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রুচি মমতার গুনি। একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। পত্র দিল পাঠান কেশর খারে, কেতুন হতে ফুনাক রাজার রানী। লড়াই করে আশ মিটেছে মিয়া, বসন্ত যায় চোখের উপর দিয়া। এসো তোমার পাঠান সৈন্য নিয়া, হরি খেলবো আমরা রাজপুতারি। যুদ্ধে হারি গোটা শহর ছাড়ি, কেতুন হতে পত্র দিল রানী। কেতুনপুর হতে পত্রবাহক এসে রানীর আমন্ত্রণ পত্রখানি দিল পাঠান বীর কেশর খান হাতে। পত্র পাঠে পাঠান বীর আনন্দিত। রানীর আমন্ত্রণে সাড়া দিতে তৎক্ষণাৎ প্রস্তুত তিনি। পত্র পড়ে কেশর উঠে হাসি, মনের সুখে গোফে দিল চারা। রঙিন দেখে পাগড়ি পরে মাথে, সুরমা আঁখে দিল আখিরে পাতে। বসন্তে ফুল কাঁদলো আমার জয়ের মালা, হইল কানে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা। বসন্তে ফুল কাঁদলো। পাঠান সাথে হরি খেলবে রানী, কিশোর হাসি গোপে দিল চারা।
ভ্রমরগুলো কে কার কথা শোনে, গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলোমেলো। কেতনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো। কেতনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা। পাঠানেরা দাঁড়ায় বনে আসে, মূল কানেতে গান ধরেছে বাঁশি। এলু তখন 100 রানীর দাসী, রাজপুতানি করতে হরি খেলা। মধুর বসন্ত এসেছে, মধুর মিলন ঘটাতে আমাদের, মধুর মিলন ঘটাতে মধুর বসন্ত এসেছে। আখির ছাড়ে চতুর হাসি হেসে কেশর তবে কহে কাছে আসি। বেঁচে এলেন অনেক যুদ্ধ করি, আজকে বুঝি জানি প্রাণে মরি। শুনে রাজার শতেক সহচরী হঠাৎ সবে উঠল অট্টহাসি। তোমারই পথ চেয়ে দুটি চক্ষু করেছি প্রায় কানা। আমারও সেই দশা। শুরু হলো হরিণ মাতামাতি, উঠতেছে ফাগ রাঙা সন্ধ্যাকালে। চোখে কেন লাগছে না কোন নেশা, মনে মনে ভাবছে কেশর খাঁ। নারীর পায়ে পাকানো ফুলগুলি কেমন যেন বলছে বেসুর বলি। তেমন করে কাঁপনে পাচ্ছে না বাহুযুগল নয় মৃণালের মতো, কণ্ঠস্বরে বজ্র লজ্জা হতো। বড় কঠিন শুষ্ক স্বাধীন যত, মঞ্জরিহীন মরুভূমির লতা। পাঠান ভাবে দেখে কিংবা মনে রাজপুতানির নায়ক কোমলতা। পাঠান পতির ললাটে সহসা মারিল রানী কাঁসার থালাখানা। রক্তধারা গড়িয়ে পড়ে বেগে, পাঠান পতির চক্ষু হলো কানা। বিনা মেঘে বজ্র রবের মতো উঠল বেঁচে কারা না তারা। জ্যোৎস্নাকাশে চমকে ওঠে শশী, ঝনঝনিয়ে ঝিকিয়ে ওঠে অসি। পাঠানেরই পুষ্প হতেই 100 সাপের মতো স্বপ্ন সব ওড়না গেল উড়ে, পড়ল খসে ঘাবড়া ছিল যত। যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা। ফাগুন রাতে কুঞ্জ পিতানে মত্ত কোকিল বিরাম না জানে। কেতনপুরে বকুল বাগানে কেশর খায়ের খেলা হলো সারা। যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা। যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা। কবিগুরু রবীন্দ্রনাথের হরি খেলা অবলম্বনে আমাদের মায়েদের সম্মেলনে